নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখ কণা তার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপর রুচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধু রাজপালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপপদ মূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায়ে কনক প্রদীপ মালা অজাতশত্র রাজা হলে যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শুনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাতশত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পুজো করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শ্রীহরি সবহে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাতশত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শূলের উপর মরিবে সেজনা অথবা নির্বাসনে শ্বেতা হতে ফিরি চলি গেল ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যতনে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীর হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদপাত অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিঙ্কিনী চাহিয়া দেখিল তারে শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ হাজি কেনা জানে এমনে করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয়ে হয়েছে প্রভুর পূজোর সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় রাতে গালি দিবসের শেষ আলোক মিলাল নগর সৌধ পরে পদ জনহীন আধারে বিলীন কল কোলাহল হয়ে এল ক্ষীণ আরতি ঘণ্টা ধলিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধ্যারে তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিল চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপপদ মূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি শুধাল কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করি সারতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী
আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননি নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে সেই শারদের শিখা।